প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চরম এক্সাইটেড, কারণ ইনফিনিক্স কোম্পানি থেকে এত বড় একটা বক্স পাঠিয়েছে ইনফিনিক্সের নোট 12 সিরিজের ফোনটাকে নিয়ে, যেটা একটা মার্ভেল এডিশন। ইনফিনিক্সের তরফ থেকে অন্তত এরকম বড় বক্স আগে কিন্তু আসেনি। Oh my god! চলুন দেখে নিই যে এর ভেতরটায় কি আছে। শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল। বক্সটা খুলতেই প্রথমে যেটা জিনিসটা চোখে পড়ে, ইনফিনিটি স্টোন। মানে এই স্টোন যার কাছে থাকবে সে পৃথিবীর অর্ধেক রাজা ধরে নিতে পারেন। তা আমার কাছেও চলে এসছে এখন। ও ভাই মারো, মুঝে মারো। যাই হোক, যথেষ্ট ভালো লেগেছে। এবং থাকছে দুটো লকেটের মতো, একটা ইনফিনিক্স লেখা, একটা ডক্টর স্ট্রেঞ্জ লেখা। এছাড়া থাকছে একটা গ্লাস হোল্ডার বা গ্লাস রাখার জায়গা, একটা ইনফিনিক্সের ট্যাগ, আর থাকছে মার্ভেল এডিশনের গেঞ্জি। তবে এই টি শার্টটি কি পরে নেওয়া ভালো হবে? না। কেন? এই টি শার্টটা পরলে ইনফিনিক্সের তরফ থেকে দু চারটে ভুল করে ভালো কথা বেরিয়ে যেতে পারে, যেটা অন্তত আমি চাই না। আপনাদের সত্যিটা বলতে চাই। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? গেঞ্জিটাকে এছাড়াও যে বড় জিনিসটা থাকছে সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট 12 এই ফোনটা। একটা মজার ব্যাপার হচ্ছে উপরের যেই মোড়কটাই হচ্ছে ইনফিনিক্স আর মার্ভেল এডিশনের ডক্টর স্ট্রেঞ্জ মোড়ক দেয়া। এটাকে এক ঠেলা মেরে ভেতর থেকে বের করলেই চলে আসে ইনফিনিক্সের নোট 12 এর হোয়াট ইজ লাভ। তাই ভাবি যে ইনফিনিক্স কি করে তাদের বক্সের কালারটা বা বক্সের ডেকোরেশনটা চেঞ্জ করতে পারে। তবে এই সমস্ত কিছু আমি আগেই খুলে নিয়েছিলাম, আপনাদের জাস্ট দেখানোর জন্য আরেকবার দেখাচ্ছি। এটা কি ধরনের পাগলামি? ভালোই লাগছে যদিও। এছাড়াও থাকছে ইনফিনিক্সের হার্ড কেস, যেটা যথেষ্ট ভালো একটা কেস, এবং থাকছে টেম্পার্ড গ্লাস, যেটা মোবাইলে লাগানোর জন্য। যাই হোক, এই সমস্ত কিছু সাইডে রেখে চলুন এবার এই মোবাইলটাকে দেখে নেওয়া যাক যে কতটা ভালো। হ্যাঁ, মোবাইলটা আমি গত 4-5 দিন ধরে ব্যবহার করছি। এই বক্সের মধ্যে মোবাইলটা নেই, মোবাইলটা এই যে সাইডে অলরেডি রাখা রয়েছে। তাই মোবাইলটা সম্পর্কে বিস্তারিত শুরু করা যাক। এই হলো মোবাইলটা, যেটা কিন্তু যথেষ্ট চকচক লাগছে দেখতে। তাই প্রথম ডিজাইন দিয়ে শুরু করা যাক, কারণ ডিজাইনটা আমার কাছে সত্যি এবার ভালো লেগেছে। বিষয়টা একটু ব্যাখ্যা করবে? ব্যাক প্যানেলটা একটু ম্যাট ফিনিশের উপর দিলেও এটা যথেষ্ট গ্লোসি এবং যেটা যথেষ্ট ভালো লাগছে। আর সাইডের ফ্রেমটাও এটা একটু চ্যাপ্টা ধরনের রয়েছে, যেন একটুখানি চারকোনা টাইপের মনে হবে ফোনটাকে ধরে। পেছনেও পলিকার্বনেট ব্যাক প্যানেল, সাইডেও কিন্তু পলিকার্বনেট ফ্রেম দিয়েই তৈরি করা রয়েছে। আর সাইডের যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সেটা এবার যথেষ্ট ছোট দিয়েছে, তবে ছোট দিলেও সেটা কিন্তু যথেষ্ট ফাস্ট। আপনাদের চোখের সামনেই প্রমাণ দিয়ে দিই যে টাচ করলাম খুলে গেল, টাচ করলাম খুলে গেল। তার উপরেই থাকছে ভলিউম আপ এবং ভলিউম ডাউন বাটনটা। আর পেছনে ক্যামেরার ডিজাইনটাই একটা বড় করে ক্যামেরা মাঝখানে বসানো রয়েছে, তার নিচে রয়েছে দুটো আলাদা আলাদা ক্যামেরা। ক্যামেরার আউটপুটের ব্যাপারে পরে বলছি, তবে এই যে ডিজাইনটা, এটা দিয়ে তারা একটু ফ্ল্যাগশিপ ধরনের এক্সপিরিয়েন্স আমাদের এই কম দামের ফোনগুলোতে আনতে চেয়েছে তারা। এই যে সাইডের যে গ্লসি ফিনিশটা ক্যামেরার পাশে, এটা ওই বুঝতে পারছেন তো, ওই ফ্ল্যাগশিপ ফোনগুলোর জন্য একটু কপি তো করতে হবে, না হলে মনে হবে কি করে একটা দামি ফোন ধরে আছি হাতে। এইটা কি কোনো কথা? তবে এটা কিন্তু মানতেই হবে যে এবার তারা ফোনটাকে যথেষ্ট পাতলা বানিয়ে দিয়েছে। এর থিকনেসটা হচ্ছে 7.9 mm, মানে যথেষ্ট পাতলা রয়েছে এবার ফোনটা। এবং হাতে নিয়েও এটা আপনি হালকা ফিল করবেন, কারণ মাত্র 185 গ্রাম ওয়েট। এখন ফোন কোম্পানিগুলো প্রায় 200 গ্রামের উপরে চলে যাচ্ছে ফোন লঞ্চ করতে করতে। আর এটা যখনই আমি হাতে নিচ্ছি আলাদা করে, তখনই মনে হচ্ছে হ্যাঁ, একটা হালকা কিছু হাতে নিয়ে আমি নাড়াচাড়া করছি, হাত ব্যথা আর হবে না। ডিসপ্লেটা এখানে একটা বড় সড়ো 6.7 ইঞ্চির ম্যাসিভ অ্যামোলেড স্ক্রিন দিয়েছে। এর আগে কিন্তু ইনফিনিক্স সচরাচর এরকম অ্যামোলেড ডিসপ্লে এরকম বাজেটের কোনো ফোনে দেয়নি। এবার তারা প্রথমবার এরকম অ্যামোলেড ডিসপ্লে নিয়ে চলে এসেছে। কিন্তু অ্যামোলেডের আউটপুটটা কেমন জানি না। অ্যামোলেডের আউটপুটটার উপর তাদের এখনো অনেকটা কাজ করতে হবে। ও শিট! এখানে যখন আপনি ভিডিও প্লেব্যাক করবেন তখন আপনি নিঃসন্দেহে ভালো উপভোগ করতে পারবেন। এখানে 1000 নিটসের ব্রাইটনেস রয়েছে। আগে 500-700 নিটস পর্যন্ত ব্রাইটনেস দিত, এবার সেখানে 1000 মানে 1000 নিটস ব্রাইটনেস দেওয়ার ফলে এটা ডে লাইটে মানে দিনের বেলায় যখন আমি হাতে নিয়ে নাড়াচাড়া করেছি তখনও কিন্তু দেখতে কোনো অসুবিধা হয়নি। ডিজাইন ডিসপ্লের পর চলে আসি প্ল্যাটফর্ম, মানে এখানে অ্যান্ড্রয়েড 11 প্ল্যাটফর্মের
উপর তৈরি করা রয়েছে এবং এখানে XOS 10 ভার্সনটা রয়েছে। আর XOS 10 মানে লেটেস্ট XOS ইউজার ইন্টারফেস ইনফিনিক্সের। এদের যে XOS ইউজার ইন্টারফেস তারা কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট আনছে, এটা চালানোতেই সেটা বোঝা যাচ্ছে। আইকনগুলো সেগুলোতে তারা অনেকটা ইমপ্রুভমেন্ট এনেছে, অ্যানিমেশনগুলোকে চেঞ্জ করেছে, আর এই সেটিংস বলুন বা ডায়ালিং প্যাড বলুন সমস্ত কিছুকেই তারা একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করেছে, যেটা অবশ্যই ভালো ব্যাপার। তবে হ্যাঁ, ইনফিনিক্সের কিন্তু তাদের ইউজার ইন্টারফেসে এখনো অনেক ইমপ্রুভমেন্ট বাকি রয়েছে। কিছু কিছু সময় এটা খেলনা খেলনা মনে হতে পারে যদি আপনি কোনো ফ্ল্যাগশিপ মোবাইল চালিয়ে থাকেন আগে, তাহলে ঠিক বলেছো। উপরের নোটিফিকেশন বারেও দুটো আলাদা ডিজাইন এনেছে, যে এ পাশ থেকে নামালে শুধু নোটিফিকেশনগুলো দেখা যাবে আর এ পাশ থেকে নামালে এর মধ্যে কি কি আছে ফাংশনগুলো দেখা যাবে। জাস্ট এই নচ ডিসপ্লে দুপাশে দুটো। হ্যাঁ, নচটা নিয়ে অবশ্যই বলতে হবে যে এই দামের মধ্যে 5 হোল দিলে আমরা খুব খুশি হতাম। এই ডিসপ্লের উপর একটা প্রোটেকশন কিন্তু অলরেডি মারা রয়েছে, মানে আপনাকে আলাদা করে দোকানে গিয়ে টেম্পার্ড গ্লাস কিনতে হবে না। আর এখানে রয়েছে 6GB র্যাম, সাথে আপনি 3GB পর্যন্ত এক্সটেন্ডেবল করে নিতে পারেন, মানে যেটাকে ভার্চুয়ালি রম বা র্যাম এক্সটেন্ডেবল বলে আর পারফরমেন্স ইনক্রিজ করার জন্য। এখানে 128GB ইন্টারনাল ভেরিয়েন্ট দিয়ে রয়েছে। আমি UFS 2.0 ভেরিয়েন্টটা দিলেও অ্যাটলিস্ট বেশি খুশি হতাম, যেটা আগে ইনফিনিক্স কিন্তু অলরেডি করেছে। আশা করছিলাম UFS স্টোরেজ পাবো, তবে eMMC স্টোরেজ ঠিকঠাক। ক্যামেরা সেগমেন্টে যাওয়ার আগে আরেকটু বলে নিই যে এখানে কিন্তু কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মিক দেওয়া নেই। এই সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মিক যে কেন ইনফিনিক্স দেয় না ঠিক ঢোকে না আমার মাথায়, দিয়ে দিলে সোনায় সোহাগা হয়ে যেত অন্তত। আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে। চলে আসি এবার ক্যামেরা সেগমেন্টে। প্রথমেই ব্যাক ক্যামেরা, এখানে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটাই অরিজিনাল এবং আসল ক্যামেরা। এখানে আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সর দেয়নি, জানি না কোম্পানি কি প্রচুর টাকা কামাতে চাইছে এই শুধু আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা সরিয়ে দিয়ে নাকি খালি মাল কামামু, তবে দিলে খুবই ভালো হতো। এখানে অ্যাপারচার সেটা f/1.6 অ্যাপারচার, মানে এখানে আলোটা বেশি প্রবেশ করছে, যার ফলে পিকচার আউটপুটটা তুলনামূলক অনেকটা ভালো পাচ্ছি। এমনকি ইনফিনিক্স আগের ফোনগুলোর তুলনায় এবার পিকচার আউটপুটে একটু বেটার কাজ করেছে অবশ্যই বলতে হবে। আপনাদের এই জাস্ট ছবিগুলো দেখাচ্ছে, যেখানে দেখতে পারেন যে যথেষ্ট ভালো আউটপুট এসছে, তবে কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে একটু লালচে ভাবটা বেশি রয়ে গেছে। ন্যাচারাল কালারটা অতটা লালচেটে নয়, কিন্তু যখন আমি ক্যামেরা দিয়ে তুলছি তখন এই কালারটা একটু লালচেটে দেখা যাচ্ছে। তবে ক্যামেরার যে ইমেজ প্রসেসিংটা সেটা যথেষ্ট ফাস্ট রয়েছে। শুধু ওই লালচেটে ভাবটা সরিয়ে দিতে পারলেই বা আপডেটে যদি সরিয়ে দিতে পারে তাহলে আরো ভালো হবে আর কি, মানে মানুষের চোখে ভালো লাগার জন্য হয়তো দিচ্ছে। তবে এর যে ডাইনামিক রেশিওটা সেটা এবার ইনফিনিক্স যথেষ্ট ভালো করেছে। আপনাদের এই যে আকাশের ছবিগুলো তুলে দেখাচ্ছে, যেখানে দেখতে পারেন যে আকাশের মেঘগুলোকেও সুন্দরভাবে আনছে এবং নিচের যে প্রকৃতির সৌন্দর্য সেগুলোকেও সুন্দরভাবে আনছে। ক্যামেরায় AI ক্যাম, বিউটি মুড, পোর্ট্রেট মুড, সুপার নাইট মুড, ভিডিও, শর্ট ভিডিও, এই সমস্ত যাবতীয় জিনিস পেয়ে যাবেন। আর ভিডিও ক্যামেরায় এখানে আপনি 720p, 1080p, এমনকি সফটওয়্যার দিয়ে তৈরি করা হলেও 2K রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এখানে আলট্রা স্টেবিলিটি রয়েছে, যেটা সফটওয়্যার দিয়েই তৈরি। তবে আলট্রা স্টেবিলিটি অন করে নিলে আপনি 1080p পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তবে এই যে স্টেবিলিটিটা সেটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আপনাদের এই সাইকেল চালাতে চালাতে যে ভিডিওর আউটপুটটা দেখাচ্ছি দেখে নিতে পারেন যে যথেষ্ট স্টেবল এবং তার যে কালার আউটপুটগুলো সেগুলো যথেষ্ট ভালো রয়েছে। চলে আসি এবার ফ্রন্ট ক্যামেরায়। এখানে থাকছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা এই নচ ডিসপ্লের মধ্যে রয়েছে। তবে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাতেও আবার ফ্ল্যাশ দিয়েছে ইনফিনিক্স। ফ্ল্যাশের ব্যাপারে বলতে হলে পেছনেও ফ্ল্যাশ রয়েছে, কোয়াড ফ্ল্যাশ মানে 4টে ফ্ল্যাশ, সামনেও ফ্ল্যাশ রয়েছে, মানে 360 ফ্ল্যাশ আপনি অন করে নিতে পারেন এখানে। আর ফ্রন্ট ফ্ল্যাশ থাকার কারণে আপনি অল্প আলোতেও ভালো ছবি তুলতে পারবেন। আপনাদের ফ্রন্ট ক্যামেরার ছবির আউটপুটগুলো দেখাই। এই বাজেট অনুযায়ী এটা দুর্দান্ত এসছে, এটা মানতে হবে। এমনকি যদি আপনি পোর্ট্রেট মোডে ছবি তোলেন তাহলেও যথেষ্ট ভালো এসছে। তবে র্যান্ডমলি আপনি যদি বেশি ছবি তোলেন তাহলে কয়েকটা ছবিতে দেখতে পাবেন যে সাইডে একটুখানি ওয়াশ আউট হয়ে গেছে বা সেরকমভাবে এজ ডিটেকশনটা করতে পারেনি কিছু কিছু জায়গায়। তবে সেটাকে খারাপ বলা চলবে না, অনেক দামি ফোনেও কিন্তু এরকমটা দেখা যায় মাঝে মাঝেই। আমি বিশ্বাস করি না। ফ্রন্ট ক্যামেরার যে ভিডিও আউটপুট সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট ভালোই এসছে। আপনাদের সামনেই একটা করে নেওয়া যাক না। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও আউটপুট। এই ন্যাচারাল যে আলোটা পাচ্ছি স্টুডিও আলোতে, সেই আলোতে তৈরি। চুলের অবস্থাটা একদমই জঘন্য হয়ে রয়েছে, কি যে বলবো। আশা করি ভালোই লাগছে এই ইনডোর লাইটিং কন্ডিশনে। এখন ভিডিওগ্রাফিতে কোনো স্টেবিলাইজেশন পাবেন না, তবুও কোয়ালিটি কিন্তু
খারাপ নয়। আপনাদের কেমন লাগলো এই কোয়ালিটিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। চলে আসি এবার এর সাউন্ড আউটপুটে। এর সাউন্ড আউটপুটটা মোটামুটি ঠিকঠাক, খুব লাউড না। এখানে ডুয়েল স্পিকার দেওয়া রয়েছে উপরের দিকেও নিচের দিকেও। তার আউটপুটটা আপনাদের শুনিয়ে দিই। এটা হচ্ছে উপরের দিকের স্পিকার থেকে, আর এটা নিচের দিকের স্পিকার থেকে। উপরেরটা বন্ধ করলাম, নিচেরটা বন্ধ করলাম, মানে উপরের দিকেও স্পিকার রয়েছে, নিচেও স্পিকার রয়েছে, যেটা ইনফিনিক্স এখন প্রায় প্রত্যেকটা মোবাইলে দিচ্ছে। তবে প্রসেসরের আউটপুটের ব্যাপারে যাওয়ার আগে একটুখানি বলে দিই যে এখানে জাইরো সেন্সর, অ্যাক্সিলোমিটারের সেন্সর, সমস্ত ধরনের সেন্সর পেয়ে যাবেন। ওয়াইফাই এর 8 ভার্সনটা পাবেন, ব্লুটুথের 5 ভার্সনটা পেয়ে যাবেন, যেটা নিঃসন্দেহে ভালো। অ্যান্ড্রয়েড 12 এর আপডেটটাও পাবেন। সিকিউরিটি প্যাচের লেটেস্ট আপডেটগুলো ইনফিনিক্স সবসময় দিয়ে থাকে। আর এখানে 5000 mAh এর ব্যাটারি রয়েছে, যেটা যথেষ্ট ভালো আউটপুট দিয়েছে। মানে আমি প্রায় 2 দিন ধরে এই ফোনটাকে ব্যবহার করেও কিন্তু ফোনটা চার্জ শেষ করতে পারিনি। দেখতে পাচ্ছেন এখনো 9 ঘন্টা যাবত আমি এটাকে ব্যবহার করতেই পারবো। আর এই ফোনটার সাথে দিয়েছে একটা গোতকা 33 ওয়াটের ফাস্ট চার্জার তারা প্রোভাইড করছে, এবং সাথে থাকছে একটা টাইপ সি কেবল। এবার চলে আসি এর পারফরমেন্স। এখানে থাকছে মিডিয়াটেকের হিলিও G88 প্রসেসর, যেটা এই বাজেট অনুযায়ী আরেকটু ভালো দিলে অবশ্যই ভালো হতো। G96 দিলে অবশ্যই ভালো হতো, তবে G88ও কিন্তু নেহাত মন্দ নয়। এখানে আমি ডে টু ডে লাইফের কাজ করে দেখেছি, কোনো রকম কোনো ল্যাগ কিন্তু দেখা যায়নি এই গত 5-7 দিন ধরে বলতে পারেন। এখানে আমি ছোটখাটো গেম খেলেছি, যে গেমগুলো যথেষ্ট স্মুথলি রান করেছে। এখানে ভিডিও এডিটিং এর জন্য আপনি কাইন মাস্টার ব্যবহার করতেই পারেন, যেখানে আপনি 1080p রেন্ডারিং করতে পারেন এবং 1080p ভিডিও ফুটেজও ব্যবহার করতে পারেন। 1080p কটা লেয়ার, 720p কটা লেয়ার, সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন ভিডিওটা পজ করে। এই 2-3 দিনের অভিজ্ঞতায় তো আর সবকিছু বলা সম্ভব নয়, যেটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। আরো অনেক কিছু যেগুলো বলতে বাকি রয়েছে সেইগুলো সমেত। তার জন্য অবশ্যই চ্যানেলে টিকে থাকতে হবে এই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিয়ে। তবে এবার ওভারঅল এবার আপনাদের বলে দিই যে আলটিমেটলি ফোনটা কেমন লেগেছে। প্রথমেই এর ডিজাইনটা আপনাদের মন কাড়বেই। এইটা যেহেতু যথেষ্ট হালকা এবং যথেষ্ট স্লিম, আপনি ব্যবহার করে শান্তি পাবেন। G88 প্রসেসর আর অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে আপনি মিডিয়া উপভোগ করতে পারবেন। অন্তত ডে টু ডে লাইফে কাজ করে আপনার খারাপ লাগবে না। আর এর যে ক্যামেরা আউটপুট গুলো বাজেট অনুযায়ী দুর্ধর্ষ। একটু পাঞ্চি কালার দিচ্ছে কিছু কিছু সময়, কিন্তু ওভারঅল বাজেট অনুযায়ী, আবারও বলবো বাজেট অনুযায়ী ভালো আউটপুট দিচ্ছে। নিলে হয়তো আপনি ঠকবেন না। আর প্রসেসরটা মিডিয়াটেকের G88 এর বদলে অ্যাটলিস্ট G96, আমি 5G প্রসেসরের কথা বলছি না, প্র্যাকটিক্যালি অ্যাটলিস্ট G96টা তারা দিতেই পারতো। তো ওভারঅল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে আরো এরকম নতুন ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।